আমি নিয়ে এসেছি লেডিস ফিঙ্গার ফ্রাই। লেডিস ফিঙ্গার ফ্রাই, আচ্ছা। এটা কিন্তু খেতে নাস্তা হিসেবে খেতে খুব ভালো হবে, তাই না? হ্যাঁ, খুব ভালো লাগে। আচ্ছা, তাহলে দর্শকদের যদি বলে দেন এটা তৈরি করতে কি কি লাগছে? এটাতে লাগছে ঢেঁড়স, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু বেসন, লবণ আর একটু চাট মশলা। আচ্ছা, তাহলে শুরু করি। জি। আচ্ছা, আমি কি আগে তেলটা একটু গরম দেবো? হ্যাঁ, তেল একটু গরম দিলে ভালো। প্রথমে আমরা এটা 4 ভাগ করে লম্বা লম্বি কেটে নিব। আচ্ছা, ও একটু ছোট ছোট করে কেটে দিচ্ছেন? জি, একটু পাতলা করে কাটবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডুবো তেলে এটা ডিপ ফ্রাই হবে। হ্যাঁ, তাহলে তো বেশ কিছুটা লাগবে। একটা বল নিব আমরা। আচ্ছা, এটা যখন আমরা করব অবশ্যই এটা আমরা শুকায় নিব। এটাতে একটু পানি থাকলে, কারণ ঢেঁড়স তো একটু আঠালো জাতীয়, এটা শুকায় নিতে হবে। শুকায় নিলে ভালো হয়। একটু হলুদ, একটু মরিচ, একটু বেশি দিই, একটু লবণ, আধা চামচ লবণ। লবণটা আসলে হ্যাঁ, স্বাদ অনুযায়ী দেওয়া যায়। আর ঢেঁড়স সরি বেসন, হ্যাঁ, এটা মাখানোর জন্য, কারণ এটা আঠালো থাকে তো একটু বেসন দিয়ে দিলে আঠালো ভাবটা চলে যাবে। আচ্ছা, যারা ঝাল খাইতে পছন্দ করে তারা আরো একটু মরিচ দিতে পারে। হ্যাঁ, জি। চাট মশলাটা কখন দিবেন? ওটা আমরা নামানোর পরে দিব। আচ্ছা, উপরে ছড়িয়ে দিব। এটা তেলটা বোধহয় হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এটা আমরা একটু ছেড়ে দিই। এটা আসলে কি দিয়ে খেতে ভালো লাগবে? এটা আপনি চাট মশলা দিয়ে নাস্তা হিসেবে এভাবেই খেতে পারেন বা রুটি দিয়ে খেতে পারেন। আচ্ছা আচ্ছা। অনেকে আবার আঠালোর জন্য ঢেঁড়স পছন্দ করে না। হ্যাঁ, তো এভাবে করলে খেতে টেস্ট পাবে। হালকা ব্রাউন হচ্ছে। হ্যাঁ, ব্রাউন হচ্ছে। আর একটু ব্রাউন হলে আমরা এটা তুলে নেব। আচ্ছা, বাস হয়ে গেল আমাদের লেডিস ফিঙ্গার ফ্রাই। খুব শুনছে। বড় কথা কি অনেক সহজ, বিশেষ করে অনেক সহজ। হ্যাঁ, যাদের নতুন বিয়ে হয়েছে, তাই না, তারা কিন্তু এরকম ছোট ছোট সহজ সহজ রান্না করতে খুব আগ্রহী হয়। এভাবেই তো শিখবে এবং খুব মুখরোচক। আপনাকে অনেক ধন্যবাদ। জি আপু, আপনাকেও অনেক ধন্যবাদ। এনটিভিকেও ধন্যবাদ আমাদেরকে আনার জন্য। দেখলেন তো দর্শক, কত সুন্দর, কত সোজা এবং খুব সহজে করা যায় এরকম একটা রেসিপি দেখালাম। এটা যদি আপনাদের পছন্দ হয়, আপনাদের সুবিধার জন্য এর পুরো প্রস্তুত প্রণালী বলে দিচ্ছি আরও একবার। ঢেঁড়স লম্বালম্বিভাবে 4 ভাগে কেটে নিন। বেশ খানিকটা তেল কড়াইয়ে গরম করে ঢেঁড়সগুলোর সাথে একটু হলুদ, মরিচ, লবণ ও 2 চামচ বেসন ভালোভাবে মাখিয়ে কড়া করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে উঠিয়ে পরিবেশন করুন। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লেডিস ফিঙ্গার ফ্রাই। এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন।